অলরাইট, এবার আলিয়া ও পঙ্কজ সাহেব মিলে আয়ান ও রুনাকে খুন করার প্ল্যান করার দৃশ্য দেখা যাবে 477তম পর্বে। হ্যালো সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক। আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 477তম পর্বের খবর নিয়ে। অলরাইট, 477তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। প্রথমে ভালো সংবাদ দিয়ে শুরু করা যাক। শেষ পর্যন্ত আয়ান ও মনি দুজনেই ঢাকা ক্রিকেট বোর্ডে চান্স পেয়েছে এবং তারা খুব শীঘ্রই ঢাকা ক্রিকেট বোর্ডে খেলতে যাবে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে, এই সুযোগে সাদিক সাহেব ও রুনার বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করবে আলিয়া, এবং সেটি হতে পারে রক্তাক্ত ধরনের কোনো ঘটনাও। আর আলিয়ার সাথে থাকবে সাদিক সাহেবের মা ও পঙ্কজ সাহেব। মাশরাফি জুনিয়র নাটকের 477তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 29 তারিখ অর্থাৎ 29 জুন বুধবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।